দর্শক ভাইরা, আপনাদের মাঝে একটা সিরাপ নিয়ে কথা বলবো। সিরাপটা হলো ডিবাস ডাক ইন্টারন্যাশনাল কোম্পানি। যে সমস্ত ভাইদের শুকনো কাশি ও জমদ বেঁধে থাকে, কফ তরল করে বের করে দেবে। যারা সিগারেট খান তারার জন্য গুরুত্বপূর্ণ একটা সিরাপ। তাদের একটানা 2 চামচ করে 3 বার খান, 7 দিন একটানা। কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই, আপনাদের বুকের কফ তরল করে বার করে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।